একটু আদর করি। ও মা, ভারী মজা তো। আমার আদর পেয়ে জোৎস্না মাখা ফুটফুটে একটি মেয়ে হয়ে গেল তুষারমালা। শুনুন শুনুন ভাই, করি নিবেদন, রাজার হুকুম আজ করি বর্ণন। এ রাজ্যে কেউ আজ রাঁধবেন না, সবার নিমন্ত্রণ রাজবাড়িতে, কেউ যেন ভুলবেন না। কি মজা, কি মজা, কি মজা। রানীমায়ের সইল না। তুষারমালা যখন 6 বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। দুঃখে কাঁদল সারাটা রাজ্য। তুষারমালা সারাদিন একা একা থাকে আর মায়ের কথা ভাবে। রাজামশাই ওর দুঃখ দেখে অনেক দেশ খুঁজে একদিন নিয়ে এলেন এক পরমা সুন্দরী নতুন রানী। তুষারমালা ভারী খুশি। আমার নতুন মা রূপের নেই তুলনা, নতুন মাকে জড়ে ধরে দিন কাটাবো হাল্লা করে, যখন তখন বলবো মা গপ্প বলো না। আমার নতুন মা রূপের নেই তুলনা। ওই তো আমার নতুন মা এসে গেছে, কি মজা। নতুন মা, আমায় আদর করো। এই মেয়ে, কোল থেকে নামো, পুরো সাজগোজ খারাপ হয়ে যাবে। নামো বলছি। কে তুমি? কোথায় থাকো? আমি তুষারমালা। তুষারমালা? ও, তুমি সেই সুন্দরী তুষারমালা। চলো না মা, আমরা ফুলবাগানে খেলা করি। তোমার সাজগোজটাতে একটুও খারাপ হবে না, দেখবে। চলো।
ফুটিয়েছি। তোমার যেটা পছন্দ হবে সেটাই তোমায় তুলে দেবো। থামো, আমি এখন আমার হিরির আয়নার সঙ্গে কথা বলবো। খুব গোপন কথা, আমি ছাড়া কেউ শুনবে না। তুমি এখন যেখানে খুশি যেতে পারো। তাহলে আমি এখন ফুল বাগানে যাই। তুমি কিন্তু তাড়াতাড়ি এসো, বেশি দেরি করলে প্রজাপতিগুলো সব ঘুমিয়ে পড়বে। তুমি কিন্তু এসো, কেমন? ও আয়না কথা কও, সাড়া দাও, বলে যাও, এ জগতে সবচেয়ে রূপসীটিকে, সে কোথায় থাকে? হতে দর্পণ আমি চিরসত্য হে আমার বাণী, এই জগতে সবচেয়ে রূপসী এই রাজপ্রাসাদে নতুন রানী দেখি। শুনলে তো তুষারমালা, শুনলে তো? এই জগতে সবচেয়ে রূপসী কি? তুমি যতই রূপের দেমাগ দেখাও, আমার চেয়ে সুন্দরী মোটেই তুমি নাও। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। আনন্দ আর খুশির সুরে ভরা সবার প্রাণ, চুলবুল যাও না গেয়ে গান। তুষারমালা ডাকলে পরে তুমি, দূরে কি থাকতে পারি আমি? বলো না, শুনবে কি গান তুমি? মাসা মাপা মাপা ধা নাকি মিনি সারে রেগা মা, ধা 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 নি সা নি ধা পা ধা নি ধা পা মাপা ধা পা মা গা পা মা। নীল আকাশ রোদেতে ঝলমল, এসো না প্রজাপতির দল। আনন্দ আর খুশির রঙে ভরা সবার প্রাণ, আরো কিছু রং আমাকে দাও না তুমি গান। ও কুকু তুষারমালা বৃষ্টি তোমার ডাকে, সারাটি না দিয়ে কেউ থাকে। বলো না নেবে কি রং তুমি, লাল, নীল, সবুজ না সাদা? এমনি করে ফুল, পাখি, প্রজাপতি আর আকাশ ভরা আলো নিয়ে বড় হয়ে উঠতে লাগলো তুষারমালা। সেদিন হঠাৎ ফুলবাগানের সবাই ওর দিকে চেয়ে অবাক হয়ে বলে উঠল, ও তুষারমালা জানো কি, বসতে তুমি পারো কি? তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে। ও তুষারমালা জানো কি, সোনালি রং তাকিয়ে তাকিয়ে দেখে তোমার চুল, গান শুনে যে গান ভুলে যায় গান জানা বুলবুল। গোলাপ দেখে পাপড়িটি তার, গোলাপ ফুলে নেই যে গান, তোমার ঠোঁটেই রয়েছে। তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে। ও তুষারমালা জানো কি, আকাশ তোমার দু চোখ দেখে আজকে হলো চুপ, প্রজাপতি অবাক হয়ে দেখে তোমার রূপ। বাতাস তো নেই বনের পাতায়, ধুলি দেবে বলেই তোমার আজকে সেজে হয়েছে। ও তুষারমালা জানো কি, বুঝতে তুমি পারো কি? তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে। ও তুষারমালা জানো কি। ওরা ফুল দেখেছি, ওরা ফুল বলছি। ওই তুষারমালা আমার চেয়ে সুন্দরী নয়, কিছুতেই না। ওদের যে সত্যি, এতে কোনো ভুল নেই। মা
আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। শোকের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষার মালা যে তিনি। না, এ হতে পারে না কোনো মতে। আমার চেয়ে সুন্দরী কেউ থাকবে না এই জগতে। কিছু করতেই হবে, কিছু করতেই হবে, কিছু করতেই হবে। আমায় ডাকছিলেন মা? হ্যাঁ, এতক্ষণে সুন্দরী তুষারমালার রানীর কাছে আসার অবসর হলো। যাকে আজ থেকে রান্নাঘরের বাসন কুসল তোমাকে মাজতে হবে। সারাদিন ফুলবাগানে ফুলের পরাগ মেখে ফুটফুটে হয়ে ঘুরে বেড়ালে চলবে না, বুঝেছ? বেশ তো মা, দেখো না আমি কেমন সব ঝকঝকে করে পরিষ্কার করে দিই। থামো, আমার কথা এখনো শেষ হয়নি। খদ্দর ঝাড়পোছ করতে হবে, উনুনে কয়লা দিতে হবে। আগুনের তাতে গায়ের রং কালো হয়ে যাওয়ার ভয়ে হাত গুটিয়ে বসে থাকা চলবে না। বেশ তো মা, এখন থেকেই শুরু করি। রান্নাঘরে যাই। ও তুষারমালা, শোনো না। কে কে কথা বলছে? আমি গাছের থালা। বারে, রাজবাড়ির রান্নাঘরের গাছের থালা যে মানুষের মতো কথা বলতে পারে, জানতাম না তো। কি মিষ্টি তোমার গলা। শুধু আমি না, তোমার জন্য আমরা সবাই মানুষের মতো কথা শিখেছি। শোনো শোনো তুষারমালা, বলছি আমি গাছের থালা, তোমার ধুতে হবে না আমাকে। আমি ঘর করিয়ে তলে গিয়ে নিজে খাবো নিজেকে। আমরা চামচ আমরা বাটি নিজে দেবো নিজের বাটি। আমরা চামচ আমরা বাটি নিজে দেবো নিজের বাটি। আমরা সবাই ময়লা কালো কাঠের গলা, নিজেরা ওই উনুনে আগুন হয়ে করবো যে গান গান। তোমাকে কয়লা ছোবা নেই তো প্রয়োজন। ও তুষারমালা, ও তুষারমালা, তুমি সবার সেরা সুন্দরী কামারি। তোমায় গুরু করবে কেমন করে হিংসুটে ওই রানী। আমি মহারানী, আমার হুকুমে আজকে 3 মাস হলো তুষারমালা রান্নাঘরে ঝিয়ের কাজ করে যাচ্ছে। তবু যেন মনে হচ্ছে দিনে দিনে মেয়েটা আরো সুন্দরী হয়ে উঠছে। না, এই নিশ্চয়ই আমার চোখের ভুল। আন্নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। শোকের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষার মালা যে তিনি। না, এ হতে পারে না। কিছু করতেই হবে আমাকে। ওই তুষারমালাকে এই পৃথিবী থেকে সরতেই হবে, ওকে মরতেই হবে। জলধার, হুকুম করুন মহারানী। তোমার রোজগার কেমন? আমি দুবেলা পেট ভরে খেতে পাই না রানীমা। তোমার পেট ভরবে, সব হবে। তুমি সোনা চাও, মতি চাও, হিরে চাও, সব পাবে। আপনি আপনি গরিবের মা, আপনি দুঃখীর মা। দিন দিন পায়ের ধুলো দিন। না না, তুমি আমার পাছো না। তোমার হাতে ময়লাতে আমার ফর্সা পা কালি হয়ে যাবে। তাহলে ওই পোশাকটা ছুঁই। না না না, ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি। শোনো, তোমায় একটা
কাজ করতে হবে। বলুন বলুন কি কাজ? আমার একটা মেয়ের বুকের কলজে চাই। একটা মেয়ের কলজে? হ্যাঁ, একটা মেয়ের কলজে, তার নাম তুষারমালা। ওই ওই ফুলের মতো সুন্দরী তুষারমালা? চুপ করো, বেয়াদব। ও আমার চাইতে সুন্দরী নয়। না না, ও আপনার লোকের যোগ্য নয়। এই না, আমার এই হাতের যে মতি চুরি রয়েছে, এটা তোমাকে আমি আগাম দিলাম। তুষারমালাকে ওই সবুজ পাহাড়ের ধারে বেড়াতে যাবার নাম করে নিয়ে যাবে। ওইখানে বার করে নেবে ওর কলজেটা। আমি আপনার হুকুমের দাস মহারানী মা। আর শোনো, ওর কলজেটা এনে দিলে আমি তোমাকে যা দেব বলেছি তার চাইতে অনেক বেশি ধন দৌলত তুমি পাবে। আর না পারলে নিজের মুন্ডটা নিজে কেটে আমার পায়ের তলায় প্রণামী দিয়ে যাবে। চলো যাই বেড়াতে ঝিনুকের পাহাড়ে, ঝর্ণার জলে ভরা নদী তার ওপারে। চলো যাই বেড়াতে। কি মজা নদীর ধারেতে হবে চড়ুই ভাতি। বন্ধু তুমি হবে খেলার সাথী, বন্ধু তুমি হবে খেলার সাথী। বন্ধু? বন্ধু কি করে হব? আমি যে তোমার চেয়ে অনেক বড়। তাতে কি? এসো এসো আমার সাথে খেলা করো, তুমি পক্ষীরাজ ঘোড়া হয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া জলদি চল, তোকে পেট ভরে খেতে দেব গাছ পাকা ফল। বাহ, কি সুন্দর জায়গা। হ্যাঁ, দেখে নাও, শেষবারের মতো দেখে নাও। বন্ধু, তোমার হাতে ছুরি কেন? তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাই তো চেয়েছিলাম তুষারমালা, কিন্তু কিন্তু পারছি কই। না পারার কি আছে? তোমার ইচ্ছেটা এতক্ষণ আমায় জানাওনি কেন? জানো তো, পড়ার বইতে লেখা আছে বন্ধুর জন্য বন্ধুকে সব করতে হয়। এই আমি তোমার সামনে এসেছি, কই ছুরি মারো। মারছো না কেন? মারো না। আমি তোমার বন্ধু নই। আমি জল্লাদ। মহারানীর হুকুমে তোমার এই কলজেটা নিয়ে যাওয়ার জন্য তোমাকে আমি ভুলিয়ে নিয়ে এসেছি। তুমি পালাও তুষারমালা, পালাও, এই রাজ্যে আর থেকো না। কিন্তু তা কি করে হয়? আমার কলজেটা না পেলে রানীমা যে তোমায় ফাঁসি দেবেন। আমায় বাঁচাতে তুমি কেন মরবে বন্ধু? আমি না হয় একটা বুনো শুয়োর মেরে তার কলজেটা তোমার বলে ওই হিংসুটে মহারানীকে দেখাবো। তুমি আর এই রাজ্যে থেকো না, পালাও পালাও। কত দূরে সে যে গেলাম, কি জানি। ওরে স্থলপথের ফুল, তোরা 5-6 জনে আয় নরম বালি শৈলের মাথায়। কন্যা যে ঘুম যায়, ও ঝুমকোলাটা লতিয়ে পড়ে দেনা ফুলের মশারি করে। ও দক্ষিণ বাতাস ঝির ঝিরিয়ে আয়, কন্যা যে ঘুম যায়।
এবার ঝর্ণার জলে হাত মুখ ধুয়ে গাছের ফল খেয়ে আবার পথ চলা শুরু করবো। বাড়ি কি চমৎকার একটা বাড়ি! ছোট্ট ছোট্ট জানলা, ছোট্ট দরজা, ছোট্ট বাড়ি, যাই তাড়াতাড়ি। কে জানে কজন পুতুল থাকে এখানে, মজা লাগছে ভারী, মজা লাগছে ভারী। কিন্তু কেউ তো এখানে নেই, সব গেল কোথায়? ওই তো রান্নাঘর, আমি তো রান্নাঘরের সব কাজ জানি। এদের এখানেই থাকবো, সব কাজ করবো। রান্নাঘরে আবার আছে 7টি থালায় খাবার, তোমরা রাগ করো না ভাই, আমি একটু যদি খাই। এবার ছোট্ট সিঁড়িটা দিয়ে দোতলাতে যাই। এসে গেছি পায়ে পায়ে, ছিমছাম খিটখাট, দোতলার ঘরটায় ছোট ছোট খাট পাতা, পাশাপাশি 7খানা ধবধবে চাদরের সুন্দর বিছানা। একটু গড়াই, একটু গড়াই, বড় মানুষ আমি তাই, আমার জন্যে চাই পুরোপুরি 7খানা বিছানায়। ভাঙরে পাথর ভাঙ, আরো রত্ন অনেক চাই। ভাঙরে পাথর ভাঙ, আরো রত্ন অনেক চাই। এই 7 ভবনের রত্ন খনির তুলনা যে নাই, এই 7 ভবনের রত্ন খনির তুলনা যে নাই। এই ভাঙরে পাথর ভাঙ, আরো রত্ন অনেক চাই। পেয়েছি অজগর সাপের মাথার মণি, পেয়েছি খুশি বেড়াল চোখের তারার মণি। পেয়েছি টকটকে লাল চুনির মালা, পেয়েছি টকটকে লাল চুনির মালা। আমরা খুশি তাই, আমরা খুশি তাই। এই ভাঙরে পাথর ভাঙ, আরো রত্ন অনেক চাই। ভাঙরে পাথর ভাঙ, আরো রত্ন অনেক চাই। বাজলো ছুটে ওই ঘন্টা, আনন্দে ভরে গেল মনটা। ও বাজলো ছুটে ওই ঘন্টা, আনন্দে ভরে গেল মনটা। চলো তাড়াতাড়ি ফিরে যাই বাড়ি, হাত মুখ ধুই, পেট চুই চুই, ছেড়ে নিব মনটা। আমরা 7টি ভাই, আমরা কেটে ভাই, লম্বায় সব 2 হাত হলো, বয়স অনেকটাই। কারোর হয়নি বিয়ে, সারার কোণে আমরা চেয়েছিলাম তাই। আমি রে বড় দাদা, আমার চুল দাড়ি না রে দাদা, আমার কোট পাতলুন ছোট হলেও, কোট পাতলুন ছোট হলেও দুঃখো আমার নাই। আমি হলাম মেজো দাদা, আমি হলাম মেজো দাদা। আমার নাকটা হলো যে খাদা, আমার নাকটা হলো যে খাদা। আমি বেগুন গাছে কাটতে দিয়ে, আমি বেগুন গাছে কাটতে দিয়ে বেগুন তুলে যাই, বেগুন তুলে যাই, বেগুন তুলে যাই, ও বেগুন তুলে যাই। আমি দেশে জো দাদা, আমি দেশে জো দাদা, আছি একটু বোকা হাদা। আমি দেশে জো দাদা, আমি ছোট্ট মানুষ, তাই তো দিনে সবার চুরুট খাই, সবার চুরুট খাই। আমি দেশে জো দাদা, আমি দেশে জো দাদা। আমি যে নদা
दादा सदी सदा म पद पसनी धनी पद আমি যে ন দাদা আমি ছোট্ট গলার শির ফুলিয়ে ছোট্ট গলার শির ফুলিয়ে টপ্পা খেয়াল গাই আমি যে ন দাদার সতি সগম পদ পসনি ধনি আমি যে ন দাদার আমি যে ফুল দাদা সবাই বলে আমি গাধা আমি যে ফুল দাদা সবাই বলে আমি গাধা আমি যে ফুল দাদা আমি ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই ও আর শোলা তাড়াই মরিয়েছে আমাদের কবি ছোট দাদা তো বাচ্চা জলে পড়ে হাবুডুবু খাচ্ছে কবিতা বানাচ্ছে কি সর্বনাশ কি সর্বনাশ আরে তোরা দেখছিস কি আরে ছিপার ছিপার না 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 ফের এবার এই বর্ষিটা মুখে লাগা না এবার আস্তে আস্তে একেবারে জল খেয়ে সর্দার পেট ভুলে হলো ঢোল উফ প্রথমেই একটা বাধা হলো আজ নিশ্চয়ই কিছু একটা ঘটবে আমাদের বাড়ির সদর দরজাটা না হাতে করে খোলা কেন আজ নিশ্চয়ই কিছু ঘটেছে কি হলো কাঁদছিস কেন না কাঁদবে না হাসবে দাদা গো আমাদের রান্নাঘরে সব খাবার খাবার দাদা রে সব খাবার হলো সাবার এসেছে কিনা পালাতে হলে সাবধানে পালিও আবার দেখো কেউ যেন আবার ঠ্যাং ভেঙে ফেলো না দাদা তোমাদের মেয়েদের চপ্পল দাদা একটা পরমা সুন্দরী মেয়ে আমাদের সাতটা খাট জোর করে ঘুমোচ্ছে চোখ চোখ ওকে চালিয়ে কাজ নেই আজকের মতো আমাকে এইসব মেঝেতে ঘুমিয়ে পড়ো পরে ওর সম্বন্ধে জানা যাবে পরদিন তুষারমালা ঘুম থেকে জেগে উঠে সাত বামনকে সব কিছু খুলে বললে শুনে ওদের চোখে জল আর শেষ হয় না ওরা বললে আজ থেকে তুমি আমাদের এখানেই থাকবে তুমি হলে আমাদের একটি বোন আর আমরা হলাম তোমার 7টি বামন ভাই আমি কিন্তু রান্না বান্না করব ঘর কন্যা গুছিয়ে দেব আমরা খাচ্ছি ভাই আমরা খেতে খাই আজ লম্বা একটি বন পেয়েছি মন ভরেছে তাই আজ লম্বা একটি বন পেয়েছি মন ভরেছে তাই আজ লম্বা একটি বন পেয়েছি মন ভরেছে তাই বেশ কিছুদিন কেটে গেল এদিকে একদিন রানী তার আয়নাকে জিজ্ঞেস করে শুনল শোকের দর্পণ আমি চির সত্য হে আমার বাণী এ জগতে সবচেয়ে রূপসী যিনি সাত বামন ভাইয়ের বোন তুষার মালা যে তিনি হ্যাঁ তুষারমালা এখনো বেঁচে জল্লাদ তাহলে আমাকে ঠকিয়েছে আগে আমি ওর গর্দান নেব তারপর এক বুড়ি থুথুরি আপেল ওয়ালি সেজে তুষার মালাকে একটা বিষ মাখানো আপেল খাইয়ে তবে আমি জল গ্রহণ করব এলাম তোমার
তাহলে তো ওই রানী ভারী শয়তানি, তাহলে তো ওই রানী ভারী শয়তানি। বাছার বাছা তোমার কষ্টে বুক যে ফেটে যায়, প্রাণ করে হায় হায়। তোমাকে আর কি দেব, তুমি বরং এই লাল টুকটুকে আপেলটাই নাও। বেশ তো মা, ওই জানলা দিয়েই দাও। কেমন খেতে, খুব মিষ্টি না? চমৎকার, কি মিষ্টি আপেল মা। কিন্তু কিন্তু এ কি হলো, আমার বুক জ্বলছে, আমার মাথা ঘুরছে, এটি যন্ত্রণা, আমার বাঁচাও, আমার বাঁচাও, ওকে বাঁচাবো। আমরা সাথী ভাই, আমরা থেকে খাই, আমি লম্বায় কি বল পেয়েছি, মন বলেছে তাই। আমরা সাথী ভাই, আমরা থেকে। তুষারমালা শুয়ে এখানে কি হলো? তুষারমালা বলতে আমাদের ছেড়ে চলে গেছে। কিছুতেই হবে না, ওকে চলে যেতে দেব না। চেহারায় আমরা ছোট্ট হলেও বুদ্ধিতে কোনো কেউ দেব না, ওকে চলে যেতে দেব না। মৃত্যুর কাছে কেউ হেরে যাব না, ওকে চলে যেতে দেব না। সেখানে তুষার মালা ঘুমাকাতি, কোনদিন চিনবে সে রাজকুমার। আসে যদি ঘোড়ায় চড়ে, ওকে যদি মানুষ করে, তাহলে কবে সে প্রাণ উঠবে বেশি ওই পরশে। বন্দি থাকো শুয়ে চোখের জলে, সাত বিভাগ কদিন দিলাম ধুয়ে। তুমি নীল আকাশের নিচে ফুল পাখিয়া প্রজাপতির সাথে। এই কাছের ঘরে ঘুমাও দিনে রাতে, আমরা পালা করে সাথী ভাই থাকবো কফিন ছুঁয়ে। বহুদিন কেটে গেল, কেটে গেল পুরোপুরি কয়েকটা বছর। প্রতিদিন পালা করে তুষারমালার কাঁচের কফিন ছুঁয়ে বসে থাকে এক একজন বামুন ভাই। ওদের প্রতীক্ষা আর ফুরোয় না, আসে না অচিন দেশের রাজকুমার। একদিন তার পশলা বৃষ্টি হয়ে গেছে, হঠাৎ শোনা গেল টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার, টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার।
আমি অচিন দেশের এক রাজার কুমার, আমি অচিন দেশের এক রাজার কুমার। নীল পাহাড়ের দেশে আজকে গেলাম এসে, অনেক পথের শেষে টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। ও রাজার কুমার, এসো না ভাই এইখানে, এসো না ভাই এইখানে, অনেক বছর বসে আছি আমরা তোমার সন্ধানে। এই কফিনে আছে শুয়ে তুষার মালা বোন, তুমি করলে পরশ পাবে সে জীবন। দেখি অবাক চোখে যে এরা পাবে, মানুষ এত সুন্দরী হয় ভাবতেও পারিনি। আমি মুগ্ধ এ মুখ দেখে, আমার বুক ভরানো অনুরাগে পরশ দিলাম একে। চোখ মেললাম, কি দেখলাম, এ কি নতুন জীবন, না নতুন মরণ। আমি রাজকুমারী, আমি রাজার কুমার, আমি রাজকুমারী, আমি রাজার কুমার। বহুদিন পরে আজ মিলেছি আবার। আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, বলুন না সাধন। সবই নতুন নতুন লাগছে কেন, যেদিন পরিচয়। এলো সেই রাজার কুমার, ভাঙালো ঘুমকে তোমার। ও বোন, আমরা তোমায় এই কুমারের হাতে দিতে চাই, এই শুভ দিন অমর করে যাই। সুখে রাখো তুষারমালা রাজার কুমার, সুখে রাখো সাথী বামন ভাইয়ের দেওয়া আদরে মন করে রাখো, সাথী বামন ভাইয়ের দেওয়া আদরে রাখো।